হ্যালো সবাইকে। আচ্ছা আমরা আবার ভিডিও করতে চলে এসেছি, তাই তো বাবাই? কি রান্না করেছি বাবাইকে আগে এই দেখুন, বাবাই হ্যালো করো। হ্যালো। এই দেখুন বন্ধুরা, মাছটা আর কি একটা হয়েছে দেখুন, লেজটা কেমন হয়ে গেছে দেখুন। ওই মাছটা এই মাছের লেজটাকে খেয়ে নিয়েছে খাবলে, আর মাছটা একটু অসুস্থ হয়ে গেছে, প্যারট ফিশটা। আচ্ছা এবার দেখাই কি রান্না করেছি। ভাত, তাই তো বাবাই? আর এই দেখুন পমপ্লেট মাছটা ছিল, পমপ্লেট মাছটা দিয়ে আবার মাছের ঝাল করেছি। এই দেখুন বন্ধুরা, পমপ্লেট মাছের ঝাল। আর এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ করেছি, এই যে লাউ চিংড়ি, তাই তো বাবাই? এই যে দেখুন বন্ধুরা, লাউ দিয়ে করেছি চিংড়ি মাছ। এই যে আজকে এই রান্না করা হয়েছে, তাই তো? টাটা করে দাও বাবাই, বলো খেয়ে নি। খেয়ে নি, তবে নেক্সট ব্লগে দেখা হবে। দেখা হবে। বাই।